আসসালামু আলাইকুম বন্ধুরা, নাচ গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা কেউ কিন্তু ছেড়ে যাবেন না। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, খুবই অসুবিধার মধ্যে, খুবই বিপদের মধ্যে আছে কিন্তু আমাদের গাছপালা। সে আমাদের টবে থাকুক, ছাদে বা যে কোনো জায়গায় থাকুক, মাঠে, চাষের জমিতে থাকুক। আজকে কিন্তু এই অনাবৃষ্টির কারণে আমাদের গাছপালা খুবই বিপদের মধ্যে আছে। তাই ভিডিওটা না টেনে একইভাবে দেখুন এবং ভিডিওটা ছেড়ে কেউ যাবেন না। আমাদের গাছপালাগুলোকে কিন্তু আমাদেরই বাঁচাতে হবে। একের পর এক নিম্নচাপ হয়েই চলেছে, একেবারে 7 দিন 8 দিন 10 দিন ধরে নিম্নচাপ, যার জন্য কিন্তু আমাদের গাছপালার ফসলের কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্ষতি হচ্ছে। ছোট্ট একটা জিনিস সবাই বুঝে নিন, যে যেভাবে মানুষের শরীরের কিছু সমস্যা হয়, সেভাবে কিন্তু গাছেদের শরীরেও তো সমস্যা হয়। তো এখানে কিছু কিছু জায়গায় কিন্তু গাছের শরীরের সঙ্গে মানুষের শরীরের মিল আছে। যেমন ধরুন, মানুষের শরীরে যদি কিডনি ড্যামেজ হয়ে যায়, তখন কিন্তু ডাক্তারে বলে যে আপনি জল কম খান, কারণ কিডনি কিন্তু আমাদের শরীরের অতিরিক্ত জলটাকে শরীরের বাইরে বার করে দেয়। গাছও তার জীবন ধারণের জন্য যেটুকু জল শোষণ করে, তার কিন্তু 99% তার পাতার মধ্যে দিয়ে, তার পত্ররন্ধ্রের মধ্যে দিয়ে কিন্তু বাতাসের মধ্যে ছেড়ে দেয়। কিন্তু যখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দিনের পর দিন বৃষ্টি হচ্ছে, মাটিটা শুকোচ্ছে না, তখন গাছ কিন্তু জল টানতেই থাকছে, কিন্তু সেই জলটাকে ছাড়ার মতো অবস্থা তার হচ্ছে না। মানে এত পরিমাণ জল সে টেনে নিচ্ছে যে বাতাসে বার করে দেওয়ার বা তাকে বাষ্পরূপে যে বাতাসে ছড়িয়ে দেবে, সেই অবকাশটাও পাচ্ছে না। তার মধ্যে বাতাসের মধ্যেও তো জলীয় বাষ্প প্রচণ্ড পরিমাণে। তো সেক্ষেত্রে কিন্তু গাছের শরীরে জল জমে যাচ্ছে এবং সেক্ষেত্রে তার রোগ শুরু হয়ে যাচ্ছে, পচন দিয়ে তার কিন্তু মৃত্যু শুরু হচ্ছে। তাই এই পচনটাকে রোধ করার জন্য প্রত্যেক 3 থেকে 4 দিন অন্তর এই গাছগুলিতে ফাঙ্গিসাইড স্প্রে করা কিন্তু অবশ্যই দরকার। যাদের গাছে এখনও পর্যন্ত ফাঙ্গাস লাগেনি, তারা অবশ্যই 2 থেকে 3 দিন অন্তর ফাঙ্গিসাইড স্প্রে করুন। এবং আপনি দেখবেন যখনই একটু বৃষ্টি কমবে, তখনই আপনি ফাঙ্গিসাইড কিন্তু স্প্রে করবেন। সাধারণভাবে 2 ঘন্টা যদি সময় পাওয়া যায়, তখনই কিন্তু ওষুধটা কাজ করে যায়। যদি পারেন, এই গাছে যখন ওষুধ দেবেন, যে কোনো ফাঙ্গিসাইড বলুন, যে কোনো কীটনাশক বলুন, তখন কিন্তু আপনি স্টিকার ব্যবহার করবেন। আমি যেটা ব্যবহার করি, এটা কোনো স্টিকার নয়, কিন্তু এটা অল পারপাসে ব্যবহার করা যায়। আপনি এটা মাটিতেও দিতে পারেন, স্প্রে করেও দিতে পারেন। আর যে কোনো কীটনাশক বলুন, কোনো খাবার বলুন, যাই দিন তার সঙ্গে কিন্তু এটা স্প্রে করতে পারেন। তো এটা দিলে 5 মিনিটের মধ্যে কিন্তু আপনার গাছের মধ্যে অবজার্ভ হয়ে যায়। তো আমি সেজন্য এটা ব্যবহার করি। এবং এই যে গাছের যে ফলগুলো যে পড়ে গেছে, এটাও কিন্তু হচ্ছে অতি বৃষ্টির ফলে গাছের যে বোটাগুলো, সেগুলো কিন্তু নরম হয়ে যায়। তো এই গাছের যে বোটা নরম হয়ে যাওয়া, অল ওভার যে গাছটাকে শক্ত করে, তার জন্য দুটো জিনিস আমাদের প্রয়োজন হয়, সেটা হচ্ছে পটাশ আর ক্যালসিয়াম। এই মুহূর্তে যা পটাশটা গাছে প্রয়োগ করা অবশ্যই দরকার। স্প্রে করে আপনি প্রয়োগ করে দেবেন, তাহলে কিন্তু যে গাছগুলো দেখবে নরম, সেগুলো কিন্তু আগে পচে যায়। তো গাছটাকে শক্ত করার জন্য পটাশটা অবশ্যই সবাই কিন্তু ব্যবহার করবেন। বৃষ্টি কিন্তু আবারও হবে, এরপরে আবারও কিন্তু নিম্নচাপ হবে। তাই আপনারা সবসময় নিজেদের গাছে ফাঙ্গিসাইডটা অবশ্যই স্প্রে করবেন। যার হাতের কাছে যে কোনো ফাঙ্গিসাইড আছে, আপনার কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড বলুন বা সিস্টেমিক, তবে দুটো একসঙ্গে সবসময় প্রয়োগ করাটা ভালো, মানে এই মুহূর্তে বৃষ্টির সময়। কারণ এর গোড়া থেকেও পচন ধরতে পারে। তো তার জন্য কিন্তু আপনি সিস্টেমিক যে ফাঙ্গিসাইড আছে, সেটাও আপনি ব্যবহার করবেন। তো এইভাবে ব্যবহার করুন। আর বিশেষ করে যেমন ধরুন লঙ্কা গাছের পাতা এখনই কুঁকড়াতে আরম্ভ করে দিয়েছে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু বিভিন্ন ফসল কিন্তু পচতে আরম্ভ করেছে, যেগুলো দেখছেন যে পচে যাচ্ছে, হ্যাঁ, একেবারে যেগুলো হলুদ হয়ে গেছে, সেগুলো তো আর কিচ্ছু করার নেই। কিন্তু যেগুলো দেখবেন অল্প অল্প হলুদ হয়েছে, একটু পাতা হলুদ হয়ে গেছে, তো এইগুলোতে যদি আপনি স্প্রে করেন, তাহলে কিন্তু এই গাছগুলোকে বাঁচানো সম্ভব। সে আপনার টবে থাকুক বা আপনার জমিতে থাকুক। দিনের পর দিন এই যে বৃষ্টির ফলে সবজির দাম কিন্তু চরম হারে বেড়ে যাবে। তো এইগুলোকে আমরা ব্যবহার করলে আমরা অনেকটা পারবো কিন্তু পচন থেকে নিজেদের গাছগুলোকে রক্ষা করতে। আমরা যারা ছাদ বাগানি আছি, ছাদে, টবে, ড্রামে আমরা গাছ লাগিয়ে থাকি। তো দেখবেন আমরা যখন ছাদের ওপরে টবটা রাখছি, তখন কিন্তু ওই জায়গাটা শুকোয় না। তো আমাদের এটাও কিন্তু খেয়াল রাখতে হবে গাছের সঙ্গে, যে আমাদের ছাদটাকেও বাঁচাতে হবে। তো সেই ছাদটা আমাদের অনেক কষ্ট করে করা, কারণ আমাদের বেঁচে থাকার জন্য আমাদের কিন্তু ছাদটা লাগবে। ছাদটাকে সুন্দরভাবে যাতে
থাকে, যাতে ওখানে কোনো ড্যামেজ না হয়, তার জন্য আমাদের খেয়াল রাখতে হবে। তো তার জন্য আমরা প্রতিটা টবকে, অনেকে আমরা করি সেগুলো আমরা গ্রিলে র্যাক করে আমরা রেখে দিই, কিন্তু সবার পক্ষে সেটা সম্ভব হয় না। তো সেজন্য আমি একটা ছোট্ট আপনাদের সিস্টেম দেখিয়ে দিচ্ছি। এটা করলে কিন্তু আপনাদের যে গাছের রাখার যে টবের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু ড্যামেজ হবে না। তো দেখুন, এই যে টবটা রাখা আছে, এর নিচে কিন্তু জল বসে যায়। তো তার জন্য আমি যেটা করছি, এগুলো হচ্ছে ছোট ছোট সিমেন্টের টুকরো, সিমেন্ট আর বালি যেগুলোকে মেখে একসঙ্গে এরকমভাবে ছোট ছোট টুকরো করা হয়েছে। মানে এগুলো আমার ছাদ ঢালাইয়ের জন্য করা হয়েছিল, আপনারা এগুলো নিজেরা বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো এরকমভাবে ছোট ছোট টুকরো দিয়ে এভাবে সাজিয়ে দিয়ে, যদি কারো কাছে এরকম টাইলস কাটা বা পাথর কাটা যদি থাকে, এভাবে দিয়ে দেবেন, আর দিয়ে তার উপরে টবটা বসিয়ে দেবেন। আর যদি এরকম পাথর কাটা না থাকে, তাহলে শুধু ওই যে গোটকাগুলো যেগুলো ছোট ছোট, ওগুলো সিমেন্টে তৈরি করা হয়েছে, ওগুলোর ওপরেই আপনি টবটাকে তুলে দেবেন। তাহলে দেখুন, এই যে জায়গাটা যে ড্যামেজ মতো হয়ে আছে, এখানটা কিন্তু রোদ পেলেই শুকিয়ে যাবে। তাহলে কিন্তু আমাদের এই ছাদটাও কিন্তু নষ্ট হবে না। তো এইভাবে প্রতিটা টবই কিন্তু আমরা এইরকমভাবে কিন্তু তুলে দিতে পারি, তাহলে আমাদের ছাদগুলো নষ্ট হবে না। তো এভাবে আপনারা প্রত্যেকে নিজেদের গাছগুলোকে বাঁচান, নিজেদের ফসলটাকে বাঁচান এবং ছাদটাকেও আপনারা বাঁচান। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক অবশ্যই করবেন, যাতে পরবর্তীতে আরও অনেক ভিডিও আপনাদের সামনে নিয়ে এসে হাজির করতে পারি। এবং এই ভিডিওটা একটু বেশি পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে অন্যেরা দেখতে পারে এবং তাদের গাছ এভাবে বাঁচাতে পারে। কারণ এখন সবাই কিন্তু দুর্যোগের মধ্যে দিয়ে আমরা কিন্তু যাচ্ছি। তো অন্যজনের যাতে হেল্প হয়, তার জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দিলেই সবার আগে নোটিফিকেশানটা আপনি পেয়ে যান। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।